বেসিক ভদ্রতা হচ্ছে কেউ আপনাকে তার সমস্যার কথা বললে আপনি উল্টা আপনার নিজের সমস্যা তারে না শোনানো। আপনার সমস্যা আপনার কাছে অপার দৃষ্টিতে তারটার চাইতে বড় মনে হলেও তার সমস্যাটা শোনেন মন দিয়ে। পৃথিবীর কেউই আশা করে না তার সমস্যা কেউ হুট করে সমাধান করে দিবে, তবে এটা আশা করতেই পারে যে কেউ তার সমস্যাটুকু শুনবে। তাই কেউ যদি বলে আমার না এটা হয়েছে, তখন আপনি বলবেন না আরে আমার কি হয়েছে আগে শোন, অথবা বলবেন না আমার তো আরও বাজে অবস্থা। এগুলো স্রেফ অভদ্রতা। ওই মুহূর্তে আপনার সমস্যা শুনে তার তো কষ্ট লাঘব হবে না, বরং সে কথা বলার আগ্রহ হারাবে। এমপ্যাথি শব্দটার অর্থ বুঝতে শিখুন।